গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি একদম বিন্দাস আছি। তো আমি সুস্মিতা তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও। সেটা হচ্ছে, অনেক ক্ষেত্রেই তোমরা দেখেছো যে আমি ব্রুপসিং চ্যালেঞ্জ করি, মানে ঢেঁকুর ওঠানো চ্যালেঞ্জ করি। তো আজকে হবে নো ব্রুপস, ঠিক আছে? তো নো ব্রুপস চ্যালেঞ্জ, মানে আমি কোনো রকম ঢেঁকুর তুলবো না, তাও আবার এই দুটো ড্রিঙ্কস খেয়ে, ঠিক আছে? এক হচ্ছে স্প্রাইট আর একটা হচ্ছে লিমকা, ঠিক আছে? তো আমি দুটো ড্রিঙ্ক ট্রাই করব। তো দুটো ড্রিঙ্ক খেয়ে আমি কোনো রকম ঢেঁকুর তুলবো না, ঠিক আছে? তো চেষ্টা করব যাতে ঢেঁকুরটা না ওঠে। তো দেখা যাক, আমি নিজেকে নিজে এই চ্যালেঞ্জটা দিচ্ছি আজকে, যে আমি আজকে কোনো রকম ঢেঁকুর তুলবো না। প্রতিটা ভিডিওতে তোমরা দেখতে পাও যে আমি ঢেঁকুর তুলি, ঠিক আছে? তো আজকে কোনো রকম মানে ঢেঁকুর তুলবো না। আর এত গরম লাগছে যে কারণে আমি বাইরে বসে ভিডিওটা শ্যুট করছি। আর এই যে এই দুটোকে নিয়ে এসছি, ঠিক আছে? আমি এমনিতেই পুরোটা খেতে পারি না, তারপরে দুটো নিয়ে এসছি পরপর চ্যালেঞ্জ করব বলে, ঠিক আছে? তো চলো চেষ্টা করি, ঠিক আছে? নিজেকে আমি চ্যালেঞ্জটা দিচ্ছি যে আমি কোনো রকম ঢেঁকুর তুলবো না। দেখি কতক্ষণ আমি এই চ্যালেঞ্জটা করতে পারি। যদি হয় তো ভালো কথা, ঠিক আছে? যদি সাকসেস হই তবে ভালো কথা, আর যদি সাকসেস না হই তবে আর কিছু করার নেই। তো চলো, এই দুটো আর বকবক করছি না, আমি এবার ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে? তো প্রথমে আমি লিমকাটা খাবো। একটা বাইটে আমি কতক্ষণ খেতে পারি দেখবো। তুলবো না, তুলবো না, তুলবো না। না, করবো না। এখানে চলে আসছে। আর এইটুকু বাকি আছে। সহ্য করা যাচ্ছে না, চোখ থেকে জল চলে আসছে। ঢেকুর তুললে জানি, মানে ঢেকুর না তুললে জানি পেটের ভিতর বাস্ট হয়ে যাবে মনে হচ্ছে।
खत्म। তুলবো না। কেমন হচ্ছে? ও বাবা, এটা মনে হয় পুরোটা খেতে পারবো না, তবুও চেষ্টা করছি। ঠিক আছে, খেয়ে যাতে ঢেকুরটা না ওঠে। বাবা, গলে বেরিয়ে আসছে। মানে কথা বলতে গেলেই বেরিয়ে আসবে মনে হচ্ছে। এটা খেলে তবু কম হয়, এটা হলে প্রচুর বেশি হয়। পেটে জানি কি ব্যথা হচ্ছে। পেটে প্রচুর লাগছে আমার। সরি গাইস, আর হচ্ছিল না। আমার জানি পেটে কি ব্যথা হচ্ছিল, তবু 8 মিনিট আমি নিজেকে অনেক সামলে রেখেছি, অনেক। ঠিক আছে, একবার হয়ে গেছে, আর হতে দেবো না। আটকে রাখতে বমি বেরিয়ে আসছে। আমার গায়ে দেখো অবস্থাটা, শিওরে উঠছে গোটা।
তো আমার এই ছিল নো ব্রুসিং চ্যালেঞ্জ, ঠিক আছে। আমি চেষ্টা করেছি যতটুকু না করার। আর এইটা পুরো ফুল ফুল খেয়ে নিয়েছি, তো মানে আমি পারি না, বেশি খেতেই পারি না। তার উপর আবার একটু আগে খাবার খেয়েছি, তারপর এটা খেয়েছি পুরো ফুল এতটা, তারপর আবার এতটা খেয়েছি। এতটা খাওয়া মানে অনেকটাই, ঠিক আছে। তো আমি আর বেশি পাচ্ছি না, আর এমনিতেও না কন্ট্রোল হচ্ছে না। এটা খেলে যে এত পরিমাণে ঢেকুর ওঠে, ঠিক আছে। স্প্রাইটের থেকেও কিন্তু এই যে লিমকাটা প্রচুর পরিমাণে কিন্তু ঢেকুর দেয়। তো প্রচুর পরিমাণে, মানে কতক্ষণ থেকে যে চেপে চেপে রেখেছি, আমার পেটে ব্যথা হয়ে গেছে এতক্ষণ ধরে চেপে রাখতে। তো কথা বলতে ইচ্ছে না। তো এই ছিল আজকে আমার নিজের প্রতি চ্যালেঞ্জ। আমি নিজেকে নিজে চ্যালেঞ্জ দিয়েছিলাম। তো আই হোপ কিছুটা করতে পেরেছি, ঠিক আছে। পুরোপুরি না করতে পারলেও কিছুটা হয়তো করতে পেরেছি, আর তোমাদের হয়তো ভালো লেগেছে, ঠিক আছে। তো তোমরা কি করছো? আর দেখো, সিরিয়াসলি বলছি, আমার আর ভালো লাগছে না। মানে নিজের মানে মন থেকে জোর সরে যাচ্ছে, ভালো লাগছে না আমার কোনো কিছু। মানে আর ইচ্ছেই করছে না কোনো রকম ভিডিও বানাতে। তো কোনো রকম ভিডিও বানাতে, ঠিক আছে। আর তোমরা যদি চাও যে আমি ইউটিউবে থাকি, তো প্লিজ একটু সাপোর্ট করো, ঠিক আছে। আর যদি না চাও তো ঠিক আছে, কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে। যেভাবে তোমরা করছো ওইরকম কন্টিনিউ করতে থাকো, কোনো প্রবলেম নেই। তো চলো, আজকের মতন টাটা, বাবাই।